হাই এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কতগুলো মিনি টয় আছে, আর এগুলোর সঙ্গে আজকে এই বাস্কেটের মধ্যে রেখে তোমাদের সঙ্গে পরিচয় করে দিব। ওয়াও, দেখো বন্ধুরা, পেয়ে গেছি এখানে বিউটি পার্লার সেট থেকে নেওয়া 3টি টয়। হো, খুবই সুন্দর। দেখতেই পাচ্ছ পিঙ্ক কালারের একটি ড্রেসিং টেবিল। সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম একটি লিপস্টিক, খুবই সুন্দর একটি লিপস্টিক, গ্রে অ্যান্ড পিঙ্ক কালারের কম্বিনেশনের খুবই সুন্দর একটি লিপস্টিক। পেয়ে গেছি একটি পারফিউম, সেন্টের বোতল, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর স্কাই ব্লু কালারের। ওয়াও, দেখো বন্ধুরা, এখানে পেয়ে গেছি একটি ক্যাপসুল, বিগ সাইজের ক্যাপসুল, রেড হোয়াইট কালার কম্বিনেশন একটি ক্যাপসুল। ওয়াও বন্ধুরা, এখানে পেয়ে গেছি দুটি মেডিকেল ইকুইপমেন্ট থেকে নেওয়া খুবই সুন্দর একটি, দেখতেই পাচ্ছ প্রথমে নিয়েছি একটি মনিটর। এখানে লেখা আছে হার্টবিট, ব্লাড প্রেশার, অক্সিজেন, টেম্পারেচার, একটা মনিটর খুবই সুন্দর অরেঞ্জ কালারের। ওয়াও, দেখো বন্ধুরা, আরেকটি মেডিকেল ইকুইপমেন্ট। দেখতে পাচ্ছ খুবই সুন্দর। ওয়াও বন্ধুরা, পেয়ে গেছি একটি হেলিকপ্টার, খুবই সুন্দর একটি হেলিকপ্টার, দেখতেই পাচ্ছ ইয়েলো অরেঞ্জ কালার কম্বিনেশনের খুবই সুন্দর একটি হেলিকপ্টার। ওয়াও, সঙ্গে সঙ্গে পেয়ে গেছি একটি বুলেট, দেখো একটি খুবই সুন্দর অরেঞ্জ কালারের একটি বুলেট। ওয়াও, বন্ধুরা, দেখো এখানে পেয়ে গেছি একটি হ্যান্ড ফ্যান। দেখো হ্যান্ড ফ্যানটি কত বাতাস হচ্ছে। দেখো বন্ধুরা, হোয়াইট অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশনের খুবই সুন্দর পাইনাপেলের একটি হ্যান্ড ফ্যান। দেখো বন্ধুরা, রেখে দিব এটি। ওয়াও, দেখো বন্ধুরা, পেয়ে গেছি এখানে একটি হাত পাখা, খুবই সুন্দর একটি হাত পাখা লেমন কালারের। হাত পাখার বাতাসে আমার প্রাণ জুড়িয়ে আসে, একটু সময় থাকো যদি তুমি আমার পাশে। রেখে দিব এটি বাস্কেটে। ওয়াও, দেখো বন্ধুরা, পেয়ে গেছি একটি ট্রাফিক সিগন্যাল, স্টপ। দেখো হোয়াইট, গ্রিন অ্যান্ড রেড কালার কম্বিনেশনের খুবই সুন্দর একটি স্টপ লেখা। দেখো সিগন্যাল, ট্রাফিক সিগন্যাল। ওয়াও, দেখো বন্ধুরা, এখানে পেয়ে গেছি দুটি টয়, খুবই সুন্দর একটি পুলিশ হ্যান্ডকাপ। পুলিশ হ্যান্ডকাপটি দেখতে খুবই সুন্দর, দেখতে পাচ্ছ বন্ধুরা, রেড হোয়াইট কালার কম্বিনেশন টয় পুলিশ হ্যান্ডকাপ। ওয়াও, দেখো বন্ধুরা, এখানে পেয়ে গেছি একটি পুলিশ বেস। দেখো খুবই সুন্দর একটি বেস। ওয়াও বন্ধুরা, পেয়ে গেছি দেখো একটি ওয়াকি টকি, খুবই সুন্দর একটি প্লাস্টিকের টয় ওয়াকি টকি, ব্লু কালারের খুবই সুন্দর ওয়াকি টকি। রেখে দিব এটা বাস্কেটে। ওয়াও, দেখো বন্ধুরা, এখানে পেয়ে গেছি একটি টমেটো সস বোতল, খুবই সুন্দর একটি টমেটো সস বোতলটি রেড কালারের। এখানে স্টিকার রয়েছে টমেটো, রয়েছে রেড চিলি। রেখে দিব এটি। ওয়াও, দেখো বন্ধুরা, এখানে পেয়ে গেছি ফাস্টফুড আইটেমের একটি ট্রে। খুবই সুন্দর। দেখো এখানে লেখা আছে KFC, একটি রয়েছে বার্গার, রয়েছে পেপসি, রয়েছে আইসক্রিম, রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই স্টিকার। সুপার ফ্যামিলি ব্যাগ। ওয়াও, ইয়েলো কালারের। দেখো রয়েছে এখানে একটি ফ্রেঞ্চ ফ্রাই, খুবই সুন্দর একটি ফ্রেঞ্চ ফ্রাই ইয়েলো কালারের। এটাকেও রেখে দেবো আমাদের বাস্কেটে। ওয়াও বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে রয়েছে দুটি টয়, খুবই সুন্দর একটি পেপসি গ্লাস, খুবই সুন্দর একটি পেপসি গ্লাস হোয়াইট কালারের। ওয়াও, দেখো এখানে পেয়ে গেছি একটি ফুড আইটেম থেকে নেওয়া ফাস্টফুড দোকানের একটি ক্যাশ কাউন্টার। এই ক্যাশ কাউন্টার এখানে স্টিকার রয়েছে, রয়েছে পেপসির একটি বোতল, পেপসির একটি মগ রয়েছে, দেখতে পাচ্ছ রয়েছে একটি বার্গার, এখানে রয়েছে একটি নাম্বারিং স্টিকার। রেখে দিব এটি আমাদের বাস্কেটে। ওয়াও বন্ধুরা, পেয়ে গেছি একটি থালা, খুবই সুন্দর একটি থালা, পিঙ্ক কালারের প্লাস্টিকের তৈরি, দেখতেই পাচ্ছ। ওয়াও, রেখে দিব এটি। ওয়াও গাইস, দেখো এখানে পেয়ে গেছি একটি রিয়েলিস্টিক নাইফ। দেখো খুবই সুন্দর একটি রিয়েলিস্টিক নাইফ, ব্লু অ্যান্ড সিলভার কালার কম্বিনেশন। ওয়াও, দেখো আমি নাইফটিকে আস্তে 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 কাভার থেকে আলাদা করতেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ওয়াও, দেখো খুবই ধারালো রিয়েলিস্টিক নাইফ, এটাকেও রেখে দেবো আমাদের বাস্কেটে। ওয়াও বন্ধুরা, পেয়ে গেছি দুইটি টয়, দেখো
একটি চিরুনি, খুবই সুন্দর একটি চিরুনি পিঙ্ক কালারের। এটা দিয়ে চুল সোজা করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়। রেখে দেবো এটি বাস্কেটে। ওয়াও দেখো, পেয়ে গেছি একটি কাঁটা চামিচ। ও গ্রে কালারের টয় কাঁটা চামিচটি দেখতে অসাধারণ, এটাকে রেখে দেবো। ওয়াও বন্ধুরা, এখানে পেয়ে গেছি একটি দেখো খুবই সুন্দর একটি মিউজিক্যাল গান। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর মিউজিক বাজছে। ওয়াও দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ, এটাকে রেখে দেবো বাস্কেটে। ওয়াও বন্ধুরা, পেয়ে গেছি এখানে একটি গ্রেনেড। ওয়াও দেখো, খুবই সুন্দর একটি গ্রেনেড। হো দেখো, ব্লু ইয়েলো রেড কালার কম্বিনেশনের খুবই সুন্দর একটি টয় গ্রেনেড। আমি এটাকে এখন ফালাবো। ওয়াও দেখো বন্ধুরা, একটি গ্রেনেড, এটাকে রেখে দেবো। ওয়াও দেখো বন্ধুরা, এখানে পেয়ে গেছি একটি সিজার, খুবই সুন্দর একটি পার্পেল পিঙ্ক কালার কম্বিনেশনে, ভালো মানে প্লাস্টিক দিয়ে তৈরি এই সিজারটি, এটাকে রেখে দেবে বাস্কেটে। ওয়াও দেখো গাইস, এখানে পেয়ে গেছি একটি মোবাইল গেমিং। ওহো দেখো, এলো খুশি ঈদ। ওয়াও ওয়াটার গেমিং মোবাইল ফোন, খুবই সুন্দর ওয়াটার গেমিং মোবাইল ফোনটি দেখতেই পাচ্ছ বন্ধুরা। অ্যান্ড লেমন অ্যান্ড পিঙ্ক কালার কম্বিনেশনের খুবই সুন্দর একটি ওয়াটার গেমিং মোবাইল ফোন, এলো খুশি ঈদের দিনে। রেখে দিব এটি আমাদের বাস্কেটে। দেন চলে যাব নেক্সট টয় সন্ধানে। ওয়াও বন্ধুরা, এখানে পেয়ে গেছি খুবই সুন্দর একটি তেলের পাম্প। হো দেখতেই পাচ্ছ, এখানে রয়েছে একটি তেলের পাম্প। এখান থেকে গাড়িতে তেল নেওয়া হয়। ওয়াও দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর একটি তেলের পাম্প, বিগ সাইজের টয় তেলের পাম্পটি, এটাকে রেখে দিব আমাদের বাস্কেটের মধ্যে। দেন চলে যাব নেক্সট। ওয়াও দেখো বন্ধুরা, এখানে পেয়ে গেছি খুবই সুন্দর একটি বাইসাইকেল, খুবই সুন্দর একটি বাইসাইকেল। ওয়াও, 4টি চাকা রয়েছে সাইকেলের মধ্যে, সামনে কত সুন্দর পিঙ্ক কালার একটি ঝুড়ি রয়েছে, হোয়াইট কালার চাক্কা। ওয়াও স্কাই ব্লু কালারের সাইকেলটি দেখতে অসাধারণ, রেখে দেবো এটি আমাদের বাস্কেটের মধ্যে। দেন চলে যাব। ওয়াও দেখো বন্ধুরা, এখানে পেয়ে গেছে একটি মেক 24 ফাইটার বিমান। ওহো দেখো, যুদ্ধের বিমান একটি, দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি ফাইটার, ব্লু ইয়েলো রেড ব্ল্যাক কালার কম্বিনেশনের খুবই সুন্দর একটি ফাইটার। এটাকে রেখে দেবো বাস্কেটের মধ্যে। দেন চলে যাব নেক্সট। ওয়াও দেখো বন্ধুরা, এখানে পেয়ে গেছি একটি বল বুলেট শটগান। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর একটি টয় বল বুলেট শটগান, এটাকে এখন আমি শ্যুট করব। ওয়াও দেখো, খুবই সুন্দর একটি বল বুলেট শটগান, দেখতে পাচ্ছ, এটাকে আমি এখন লোড করব। দেখো কত সুন্দর সাউন্ড হলো, আমি এখন শ্যুট করব। ওয়াও খুবই সুন্দর গ্রিন ইয়েলো গ্রে কালার কম্বিনেশনের একটি শটগান, এটাকে রেখে দেবো। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটিতে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আল্লাহ হাফিজ।